कफर कुनु बेटीन नहीं Oh, khotar ufre jodi ami 40 buaiya tor ufre bichar khada kori tale bujhle ni tor khototar durra mar roibo parbai bhai allah tumar ei shokti dise oile ei je kham korai tumi nani durra mara lagto na era ki tumi jai baigi hoy jai mugi eta kita matos o je mate boro ei eta halot lagaiso nani beshi din na hamai jiba ei tore hoibo na kita amar eta niya ba korte ami hamaile jodi amai mu bhala Si khotai bhai tumar huain bi allah ba ikan tumi bujhte nanni accha re onta jali abi to chinta kori dekhi ar to sahas mon koy porte din kheji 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 kori bale ei tui je gramor ekjon mate boro loge machre ikan kita bhule jai re shomoy shomoy bulchi na koriyo to tumare bhaile ektu shaddan kori karon hoyeche ki ek loge cholchi bujcho ni ei tui ebar shaddan kita korte ba allah tumi ebar shaddan korte ge jemne marbu khora phor khora khanor khotai bhai Gata tuli dilai ni ba tumi ei khonnat ekhono to mata bharchi na hole ni amar samne thaki accha te ajker ghotona khan mone rakhi ei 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 uthe ja ei ekta marto bhare na be aro ta loiya ja haram jada khadu tore kita kunu betin te bichar dite di ya allah ya allah ki jar tu oi tulche gorme goro bare gulo hato tikha jab da ya amale kareno ni ato ichi Karena di sini ada waktu satu nih satu, gua aji, mai aji, kita lebut, gua azan ju, ya Allah, itu isi. Karena dia tuh cina nih, gorolat ya asuh bilang aja kau say, baba tuh. Tor baku itu jam setengah nih, tapi gua asuh macam bisa rasa lo iya. Kior gua bisa rasa lo iya tapi biji asuh, kita kadoga batu jadi, beta se garbi itu lila gua nih, kita kau lila gua nih, gua aji. I betar jalan jauh turun naik ke rumah ini rasta kati jauh tuh ya pasti harta berapa bocor nih jengke baru jengke baju turun jengke baru jengke baju turun cek kamu lo tumi ya baru baik tumi ya baru nuwati hamta doa ini mau rokok jadi ini mau rokok jadi ya kemarin ama but kita sih rumah naik kita kok sampai tuh kunda bujram na baiknya kita kita mau apa hotel pura kita orson ham patah dura dura nah kamu kalau ini mau kamu turun dura dura oh my Babar tuh waktu naik rata ugar lah, namun jadi rasta kadang mana jadi kicu naik, bocor nih ke boy, boy, boy ke gubor itu, mai tidak ada mai ini, dur bebar ter bebar, taro satya lah itu boleh di tore dah lah, tuh jadiin betau itu, mau ilang tau ya, bocor jadiin betau itu, jujur guru aku aja jadiin itu, jujur guru jadiin itu, tapi lihat aja dia dia keluar deh babai kita keluar deh keluar. Oh sih betul, gimana pade, tuh babai kita keluar kan Mai ji, তোমারে যদি নহই যায় বুঝছনি তাইলে তুমি নগদ ডিস্টার্ব করিয়া মরে যাবা সাইকিয়ারে যাব ভাইটা না বুঝছনি বাদে অ্যাম্বুলেন্স আনতে হইব ডাক্তার লগে যাইতে হইব ও এস মানে মেডিকেল লয়ে যাইতে হইব তোমারে বুঝছনি এর মধ্যে রাস্তা যদি জাম জট টাকা তুমি অলস সেট হই যাবে বুঝছো তাহলে কি সাইরা তোমারে উনাইতাম তোমারে উনানির আগে সাইরা ওটা সমাধান করে দিতাম গো এটা কি তা মারছ বেটা মনাই তো ভাবে কি তা করছো আই সেলেরা আই মেরা বলতলিতে দাই আমরার বাফল্লা খান শয়তান বুড়া ই গাউতার নাই ইয়াল্লা রে গো বইন্ডে গো তোর মুখান্তা বন্ধ কর বুঝছ যে আল্লাহ আরে দুই খেলা দিন তোরে পড়াই দে কোন রকম আর তোরা যদি বেইন্টি লাইতা তুই কবির উফরে দি উঠি গেল বুঝছ তুই তোরে বইন্ডে আলো সমস্যা বিবেকে বাধাতে বাই দেতা বাই দেখলো বিবেকে বাধাতে বইন্ডে দেতা বুঝছ তুই ওই তুই বিষয় হইছে কি আগো মাই জি যেদিন তানি বুড়ারে আতে নাতে ধরে লিবা মনায় যে দিন জালর ভিতরে হাওয়াই দিবা কটাই বেদিন বুঝে উলা জেলা মারানি এক বাড়ি মারি যেতে পাতো সেপ্টা হলি হলাই দিব শহরে দেবা বিভিন্ন টিভিন তো নিউজ হইছে ছেলের হাতে বাবা কো হাটে মা টিম টিম মনাই ভাই আর মাতা গরম হইছে মাতা বান গডিম যেমনে মার মু সাতি দি বাড়ি উঠে দি বুয়ারি করে বুয়াই কি তা আছো সবাই কি এক কাম করো মোটরের ভাতে আগ দি দেখান গরম গো ভাই জামা সারা ছড়লে জলেরই কি জান গরম পা লাইলো বুঝছো নি জি হইছে আমি মুশকিলে যাই আচ্ছা ফিস্কা তো দিন কাটি যাও আ তো কি তা হবে আমি গুসল করতাম ভাই বুঝছো বাবা যা গুসল হই আমার কাপড় কিনতে লইয়া কোবাই মুশকিলে কাটি বে আড়িয়া বলো ইয়া ওকে খড়ে তোর ফেরত কানো আমি বলে দই আর কি কি তা হই যাবে জানি না গাতো না ভাই বোন তুমি দাও আব্বার তোমার তো মায়ের মা তো বড় নিত তুমি চিন্তা না
আমি কোনটা বুঝলাম না তোর বাবুর কা তারে শিকার কোন তুমি বুঝবাই গেলা তোমার বাবা সিধা আসলা তুমি আল্লাহ সিধাই করো সিধাই হইছো কোনটা দিনো না আচ্ছা রে বুঝছ রে আমি আই ওকে দাও না বেটা কাড়াও আব্বা আইলে না বেটি কোনটা মাতিও না বেটা মা দব্বর না নি বেটি মারলে তোমার মারবো বেটা তো ঠিক আছে রে বুঝছ লাগি তো ওলতা মারতাম পারি না আচ্ছা আমি গাড়ি চালাই ওখানে না নাড়ে দেই আগর সে ডবো ইয়া আমি না নি গাড়ি চালাইমু আম্মারে তুমি ফিদে বাদে বাবারে দিমু বাদে মন আইলে আমার সোনা বন্ধু রে তুমি কোথায় রইলা রে দিনে রইতে তোমায় আমি আতলে না তুলে না ও তুলে ফটাই সাসা আপনি আবার আইছেন ও সাসা হইয়া তো তুমি আমারে খুন করিলে কইলাম তুমি আমারে ফ্রেন্ড বাচ্চাই ভালো দেখো রে বা ফটাইচ্ছা তুমি আমার বাফর লোকর বেটা গ্রামের মাতব্বর এটা কিন্তু ঠিক নাই কিটা ঠিক নাই আমি কিটা শরীয়তর বাড়া কোনটা কইলাম নি তে শরীয়তর বাইরে নাইনি আচ্ছা তুমি কোন বিবেকে আই আমার লোক এটা উল্টা পাল্টা মাতো সম্পর্কে তো আমি তোমার বাতি জিউইবা ওয়াস্তাগফিরুল্লাহ ও কিটা কইলাই গো বই আজ পর্যন্ত কোন কথা হাত আমি বাদ কইলাম হুনো কটাই সাসা আমি তোমারে বাফর সুকে দেখি নিজর সম্মান খান নিজে বজায় রাখিও বুঝছো মতই বেটারে প্রায় সময় আমি কইতাম ওবা মুরব্বী চাচা কোন সময় মরি যাইবে রে বা চাচা বোন কুতারে বিয়া দৌ ও তোমার কথা খালি আমার হইছে বাবু তুমি তো আছো তুমি আমার হুলি করে দেখ না কি না হলে হলে কুয়াতা ইল্লা বিল্লা ই কিতাবা আমার বাপ তো তোমার ফুফুর ঘরের বাই আসলা তুই বেটা বেটা কোখিনে এ দেখুন রক্তর কোনটা নাই তো এর ঘরে তুমি একজন অসহায় মহিলা জি না অসহায় খারে কয় যার আত নাই পাও নাই চল তো ফিরতে পারে না ওই তো পারে আমার মা নাই বাপ নাই কেউ নাই কিন্তু আমি অসহায় নাই আমি একটা চাকরিও করি ও মা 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 এ রে কইতে খাবে তোর ভাই রে না আমি তোমার সম্পদ দিয়ে গাড়ি লিবু তোমার সম্পদ আমি মু এই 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 না ফাটি কোনটা না কইলাম আমি গ্রামের মাঠে পড় খালোকে কিতা মাত্রে ও রা খানুর ও মা তো বর দেখিও খালি মা তো বর দেখিও আমি কিন্তু কিচ্ছু মাতি না আন নাইলে হুঁকি দিলাইলা না কিতা কোটাই মিয়া রে আপনি যেটা মন করেন ওটাও এখন দয়া করে আমার বাড়ি খান সারুক না তুলো না আমি হোটাই মিয়া মাছে বল বুঝছনি আমি বাচ্চা তাতে তোমার এখন হালাই বিয়া করে আমি দেখিয়া দিব সি সি ইতা খারাপ মানুষ আমি জীবনেও দেখছি কোন দিন রে বেটা মা তো ভরি একবারে ছাড়াই দিব বাবা তোর বাপর যন্ত্রণায় মন্তা জালির বিচ হয়ে গেছে হইলে না টিকিট পাইলা না গাউসার দিয়া যাইতা বাবা তুমি টিকিট কাটিলে এই কাটিলে সেই কাটিলে গাউ সারিয়ে কিতা সমস্যা কোথায় বাউল আব্দুল করিম বলে গোনার দিন ফুরাইয়া গেলে যাব চলে আমি যে একলা সজনি গো যাব চলে আমি যে একলা ভাই বন্ধু পিতা কি করিবে ববের মায়ায় ভাই বন্ধু পিতা মাতায় কি করিবে ববের মায়ায় দমের কোটায় লাগবে যে দিন তালা মরণ বালা তোর বাপ লাগে গ্রামর মাতে বর বুঝছ নি তোর বাপে যে ও তুলনা বেটির লোক একটা কাশিল করেন নানি হেউরার জানে সহ্য আন না সাসা রে বউ সাসা গানে তো পুরা থাওয়াইছি বুঝছ নি জানে কইছে তোমার লইয়া করে মাটির গড়ি মারিতাম কিন্তু গেরি মন্তচা দরহারি মা তুই লোক গিয়া ইটা তো কিছু গাও থুনরাম আনাগুনা মাছ চলে এর হোটাই মিয়া ওলা ওলা নেই করিলা সেই করিলাম আমার তো হালি তো রে বাবা বাপ দোষ নাই আমার একলা বাপ দোষী নাই কারণ হয়েছে গিয়া গাছর ফাতা বিনা বাতাসে যেমন লড়ে না এক হাতে তালি বাজে না দয়া হাত লাগে রে বাবা বুঝছো নি
তাই যদি ফুড়ি বাড়লা হইতো তাইলে আমার বাপে চাংস পাইত না। তাই হায় দিছে বললি আমার বাপ কোটাই বিজাংরা চাংস পাইছে বুঝছো নি। অতার লাগে তুমি তার গাওয়ালা দেখছো, তুমি তো সব বউ বইয়া কিতা সমাধান করে তুমি তার করো বুঝছো নি। আমার তো বাবা কিতা বাতাম সরম করে শুন রে বাবা বুঝছো নি। তোমরা আরো গ্রাম পায় পরিচয় আছে বুঝছো নি। তোর বাপ ওই লাগে গ্রামর মাতে বড় অনেক মানছে সিনে। ওইলে তোর বাপে যে নানি খাইস্যত লাগাইছে, ই খাইস্যত অনুযায়ী তোমরার মান সম্মান টিকার কথা নাই বেটা বুঝছো নি। আমি তানোর সমবয়সী হয় তান্ডে এদিন আমি বুঝাইলাম ইয়া মালিক আমারে যে গুরু শুরু করলা নানি বিনা ডুলে বাজনা বাজাই যে তোর বাপে পঁচিশ মিনিট মন তাচ্চার বো কিতা কইতাম আ করি না বুঝছো নি। অলকম দেখা যাইব নিজর বাপ তো গরো গিয়া চিল্লাইয়া মাটি নাই দে বিষয় মানুষে উঠবো মানুষে উন্নয়া হইব দেখো বাপ পুতে লাগাইছ। ওখান আমি তো বেটার লোকে পারতাম পারলাম না। আমি যাইব ফুড়ির বাড়ি গিয়া দেবাই ফুড়ির কিছু উত্তম মধ্যম দিয়াই বলে ফুড়ির বিবেক কান্তা কোন জায়গায় রাখিয়া বেটার লোক ইটা করে বুড়া বেটার লোকে শুনে চাই না। তুই তো এখন গ্রামের মাতে বড়োর বউ যে মাত মাতলে কোনো যুক্তি নাই, মাতর মাঝে কোনো কোয়ালিটি নাই, কৌশল নাই। বিলাই না কর আগার যদি নানি ফুটকি লটাইয়া কয় হে বিলাই যদি ফুটকির মাঝে নানি মুখ দিবে তাইলে দশটা বাড়ি তোর কম্বল দিব তার বাপেও মানবো নি। তোর বাপরে না বান্ধা তোর বাপরে না চাষাইয়া পড়ার বুড়ি রে তুই চাষাইতে কেন রে। তোর গরর গো আগে ঠিক কর তোর রাস্তার মুখ গেলে সার উঠে বইলে বাঁচলাম মাতে এখন আমি করতাম ডাকি তারা মন্তাচ্ছে রে। তুমি তো গাঁর মুরব্বীবা তুমি তার একটা সমাধান করো না তাই মাতব্য রয়েছে করি সেট নি। তুমি তার আমার বিচারও না কেউ আমার ভাই ভাই আমি বাবর বিভক্তকে লোর বুঝছো নি। মাতব্য রয়েছে সেট নি তাই নিয়ে অন্যায় দেখি আমরা গাঁর মানুষের সার বুতারটা বুঝছো নি। ওখানে তাই অন্যায় করবো আমরা সার দিলাম হুম কক করুন অসম্ভব মন তাচ্ছা। ডাকর একটা কথা আছে এক গাছও বড়ই ধরে দশজনে ইটা মারে তাও আর কি বুড়া ফাঁক নাই তোর লাগি না। ইটো হয়েছে কি হয়েছে ফুয়া ফাংরা জেতা আসুন চেংরা বেংরা অনেক সময় বয়সর বুলে এখান করিলা ই কান সমাজে মানিয়ে নি। বইলে তুই যে কান মাত্রে তোর বাপর কুকীর্তি নানি ইটা সমাজও যদি নানি আইয়া কোনোকে রিমান্ড লাগায় নানি তো মন্তা জালিও সার পাইতা নাই কইব। যদি এক বুড়া দুষ করে তো এই গাঁর মনে কর দশ বুড়া নষ্ট হইলে কিতা মন্তা জালির ইজ্জত যাইতা নি। খালি তোমার বাপ নাই আমরাও লগে একবারে গেরান নাচি লগে বুঝছো নি। তোমার বাপর কোন সময় ও বিপদে আমরা রেও পাইবার এক তুফান দিব তুফানে দেওয়ানে মন্তা জালি হয়ে যাস। আর আমার বউয়ে যদি ইটা শুনে নানি এক চোদ্দ দিন রিমান্ড দিব করে রে বাবা আমার আরো শান্তি জানে ধরেন না কোনটা। আচ্ছা বলো রে মন্তা চেয়ে বলো ই তুমি আমার লগে চিল্লা হয়েছো না বুঝলে গাঁও গ্রামের কিছু মানুষের লগে মাত্র মাতিয়া এ ব্যবস্থা করবো না বুঝছো নি। ওখানে আমিও তো ফাঁসি গেছি হওয়া তুমি তো সরব দিলে আরো মানুষের সরব দিলে আর অবস্থা বুঝছো নি। না না তোর বাপরে বুঝাই আসলে এটা তো কুসংস্কারই বালা না বাপরে তো বুঝিয়ে ফারিয়ার না বাপরে বুঝিয়ে ফারিয়ার না যেদিন গল্লা লইবি মাতো বুঝছো নি আত্মা কোনদিন অনুবাই বুঝছো নি। ফুয়ার এত বাপ কোন মনে কোনদিন হটাই কোন হরিয়া জেলে গেছো এটা অবৈধ মানা করিও না বাপরে বুঝাইতাই বাপে যদি বাপ যদি তোমার তানোর কথাবার্তার মাঝে তাঁতি রইল না তো ইজাত বাপ দি কিতা অবর্তায় বাপরে বুঝাইও এমন মাত মাত খাইলে আতা গাছে তুতা পাখি ডালিম গাছে মৌ দানু বেটি হটাই মিয়ার কিলা হইলা বউ হুললি তোর বেটিয়ার বাদ আজ কি বারে বেঠা মাটার হরিলাই তোরে ই এরে বা হটাই আব্বা তুমি গাঁত কিতা খড়াই আমরা সপ্তাহ জানি কিতা মাতস তুই হটাই মিয়া ই গাঁর মাঠে বোর মনাইয়ে কিতা কইলো তুমি বলে কুখাম কররা কররাম তু এরে বিচার যার পক্ষে যায় তা লাগি সুখাম আর যা বিপক্ষে যায় তা লাগি কুখাম ইকার নাই বা হটাই মিয়া আব্বা আর যদি হাসাও হইয়া থাকে তো শরীয়তের ভিতরে হটাই মিয়া যাইগা না আয় আয় সাদ মামা ট্রিপ দিয়ে যা ওখান কথা নো বেটি ফতিন লইয়া খা ও মনের বাপ আব্দুল কি তাইতে হাসাও করনি না না এখন হইছে না আর যদি ওইও থাকে আর ওই তে তো মাতে বড় বউ সাহেব তোমার একটা দায়িত্ব আছে না নি কখন কখন ডাক পাড়ি মনে দিব ফুড়ন দি বাড়ি তে আগে লতি ছটাই লাঠি ও না মাই গো ও মাই তে দেখ তুমি কে মেরেছে বাবা মেরেছে বাবার হাতে লাঠি ছিল মেরে দিয়ে ও না মাই উফ বড় লাগেছে তুমি আমার ফারে মারলা এখানে ভালো করেছি কেন মেরেছো
তোমার ইখানো আইয়া কথাবার্তা শুনিয়া বুঝলাম একটা গাঁর মানুষে বুঝাইল আর একটা বাফর চলা ফুরিয়া বুঝলাম আর একটা আমি কোনটা বিশ্বাস করতাম কবেন তুমি কো তুমি কোন যে বাটে খান দিয়া বুঝে যাও তো তোমার ইখানো কোনো দোষ নাই ভাই রে বা আমি কিতা করতাম আমার হইয়া দৌ চাই আমি তান্দে সাসা ডাকি রে ভাই সাসার লাগান সম্মান করে আমার বাফর লোকে চলতা তাই আমার তাইন উঠতে বইতে সাতাই আমি অফিসে বাড়িয়া যাইতাম যে সময় সময় তান্দে পাই অফিস থেকে ঘর আইতে সময় সময় তান্দে পাই ফুটতে কাটো তাই না মানে যাতাই আমি কার কাছে গিয়ে বিচার দিতাম ভাই কোসাইন মুরব্বী মানুষ আমি তো কিছু করতামও পারি না ইয়াল্লা বোন কিতা হইতাম আমার তুমি আল্লাহর বাসে মাফ করে দিও বুঝছো আমি উবাস উবাই যা কিতা তাই কিতা বাতিলছি বোন বুঝুন রাগে মাথায় গাঁর মানুষে বাবার চলা ফিরা এই হেন কথায় বুঝছো নি মিজাজ ঝুরা হেং হইছে কত লাগে উবাস উবা মাতিলছি কষ্ট লইও না গো বোন বুঝছো নি আমি ওখান চিন্তা করলাম গো বোন আমার বাবিগু অত বিজাগ্র অত হন্যাজ্য হইল আমি এমন এক বাদ বেটার করে জন্ম লইলা বাকি চিন্তা করি ভাই আপনা ভাই আমি কইয়ার তোমার আব্বারে তুমি একটু বুঝাও একটু কন্ট্রোল করো ভাই আমার তো কোনো দোষ নাই মুরব্বী মানুষ এমন তো নাই যে আমি ধরিয়া মারতাম পারবো ভাই কোসাই এই ঠিক আছে ঠিক আছে এখন বেটার কন্ট্রোল করতে হইব কন্ট্রোল করতে হইব কিতা যে করতাম তুমি একলাও তাহো না নি একলা থাকি ভাই এলাকে তো কইরাম একলা মিলাম করে কিতাম সমাজে বাসতাম না সারাটা গ্রাম আমার বদনাম লড়াইল ভাই খালি তোমার বাপর লাগি কিতা যে করতাম লোক বোন চিন্তা করি ভাই আমরা বুঝছো নি বেটা এগু দিন দিন কিতা যে ওর বুঝছো নি গোবইন খাল কিতা মাতাম ইজ্জত নাই একবারে আর গাঁর মানছে এটা আমরা জোরবর আগে বেটার মাথায় ইসলাম আতব্বর বুঝছো নি তার মানুষ কল্যাণে সুরর হাতে যদি তুমি শাসন দিলা তাহলে সে সারা দুনিয়ায় নিব কি ও তাহলে কবি সকলের কাছে কিছু দিতে না আচ্ছা ও হল তোমার বোন না নি আচ্ছা শুনো গোবইন এক কাম করো আমার মোবাইল নম্বর তুমি রাখো আর বেটা যেদিন তোমার বাড়িতে আইবা বুঝছো নি এ ডিস্টার্ব করবা তোমার সাথে আইবে এদিন আমার ফোন দিও আমারে ফোন দিয়ে দেখবা বেটারে আমি গিলান চুলাই সরাসরি তো বাবর সামনে মারতাম ফারি না বুঝছে মানুষে বাদ হইব ফোনও দেখবা কি চুলানিটা দেই ভাই বুঝছো নি ভাই রে বা ও ভোগাটা যদি আমার করতে পারো আমি সারাটা জীবন নিয়ে নিতাম রে ভাই আচ্ছা ঠিক আছে তোমার নাম্বারটা কো আমি তোমার নাম্বার রাখলাম আচ্ছা বল যে তোমার মোবাইল নাম্বার দাও আমি মোবাইল আনি চার্জ লাগাই ও তে ও নো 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 যাইতা নি গরো গিয়ার মোবাইল আনতে যাইতা সময় নাই গো মানে কাম করো ও যাইতাই বুঝি না তুমি ও তোমার নাম্বারটা আমার গুতি দিলা একটা মিস কল দিলা তোমাদের তুমি আর নাম্বার হই দিব লাস্টে কত আমার কইও সিও তো আচ্ছা গো ওর ওকে সে গেছে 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 বুঝছো নি আমার লাস্টে হইলো কি ডাবল ফোর তাহলে কোনো সমস্যা হইলে বাইরে কল দিও ভাই ফোন দিলে একটা আমি মাংস হয়ে গেছো ইয়াল্লা ইয়াল্লা তুমি ফোন দিও দেখো ভাই কি তা হনি বুঝছো নি জেলা উল্লা মারন গো বন গো মারিলি কি বান এলাকার মাঝে দাঁড়াইলেন পত্রিকার হেডলাইন হয়ে যায় ছেলের হাতে বাবা কুন যাই আর কি সকালে বুয়া বাটাই জলটা দিও এই কি ভাই মাতর কি দালাকে তোর লগে মা তৈল তোর বাপ কইলি
বালা কথা মাত্রাইতে মাত্রা মারলা এখানে আমারে ইয়া চিনা মাই গো আল্লাহ এখন দেখো ডেটা দিছ তোর বাপর ঘর হইলে আকি একটা তুই নাই দূর ফাড়ে তোর ফাড়ত আমার বাপ আমি দেখছি না কিতা কইতা কইলাও ওখান কইরাম তোরে বিয়া এখন করাইলাই দৌড়ে আমার শরম করে আমি এখন বিয়া করতাম না আমার আব্বা নানে বিয়া কর্তা করে খটাই বুড়ায় পাগল হয়ে গেছন এরপর জানি আমার বড় হিসাব দিয়ে মনে হয় ভাই তাই রইছন বিয়ার বাকি তো তো ভূত যদি আল্লাহ তোর মাঝে দিলাতে তোর বাপ অত বেবাটকে নেই ও বসে তান যে অত বেলকি উঠলো এই বিয়া করি লিতা ইগুরা ঠিক করতে পারো নানি তোমরা আমি কি তা করতাম যে আমি পাগল থাগল মানুষ আমার কথা শুন বানি লাঠি পাগল নি আছে না মাই গহন গিলাম বাচ্চা হয়েছে গিয়া তোমার বাপরে কইয়ে মন্তা জালি লাঠির ছোট যেদিন পড়বা নানি এদিন সব সব খন নাতি জারি দিবা মন্তা জালে বা লাইলা দরিয়া পান চাইতো নিয়া তান্ডে খানো ধরাইব ওখান কইয়া দিলাম এরে শুনো আমার বাপরে চিনো না তুমি তুমি আমার বাপরে মার পাইনি আমি তোমার খামা মারি গুছ খাইলিম ওই গুছ খাই যুঙ্গা কুত্তার কুত্তা তোর বাপ যত খফা তো তিকান জানো সিঙ্গা নাড্ডিলা নাড্ডিলা তুমি কুত্তা তোমার বাপ কুত্তা তোমার বাপ ইন্তা জালি কুত্তা মনে করছিলাম নাট বল্টু ফসে গেছে রেংস দি টাইট দেওয়া লাগবো দিলে ঠিক হয়ে যাবো কটাইব এখন দেখলাম না রেংসে কামে আইতো না ট্রেডও নাই তোর মাঝে গুলাম বেচা ওই যে মাত্রে নানি তোর বাপর যে দশা হয়ে যাবো নানি তোর বাপর দশায় ফুয়াই একটাও গাউ থাকতে নাই মন্তা জালিয়ে যেখান কইরা ওখান হাসা আবার মন্তা জালি হাসা তোমার একটা কথা কই হিমাত বাদ দিল তোমার ফুরি আছে নি তোমার ফুরির লগে আমি ফেম করতাম হইলে শোনা আমি বিয়া করতাম না বিয়া করতাম আমার আব্বাই ইয়া মালিক আমার দানেওলা করি তো বুঝদারি মাতে হই দই গিতা এগো লাটি ইগুর পাওয়ার দাননি কত ডিগ্রি সেলসিয়াস তোরা কি অন্য খার বুয়া মানমু বাদে বিপদি বই না জেলে খাট জেল কাটা লাগবো এই দিন ওখান হইছে গিয়ে যে তুমি আমা কইরা এই যে আমার ফুরি বিয়া করতা খার বাড়ির ঘর খার বাড়ি বিয়া না তো ফেম করতাম হইছে বিয়া করতাম না কসনি তোর বাপে করতো বাকে তো তুলনা বেটি বেটির লগে ফেল দিল ইয়া মালিকাও তা তোমরা জানো নি বেশি সি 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 আচ্ছা তুই যে আমার ফুরির লগে ফেরেম করতে আচ্ছা কথা তোর মুসলমানই হয়েছে নি হয়েছে তো কোন দিন ও যেন একদিন ও দিন হয়েছে ফুকরিত লাম দিলাম নানি আর দুঃখ ধরে লেছিল বাদে বাবা না আমি খান দিলাম নানি আব্বাই আর মনে ভাই ডাক্তার লই গেছে না আদামর গেছে আদামে দিয়া দিছে আমি কা কইম বিতার দিমু কিটা কইতে ও শুনা ভাই ও দাদা আমি তো মন তার তালি দাদা মারতো না মারে তুমি বাপ রে ডাকতে কি কি বাবা ও শুনা ভাই গুলাম বাচ্চা আল্লাহর বাবা আল্লাহর বাবা গুলাম বাচ্চা রে আতা উরা তোর খাল্লি সে গিরো গুলাম বাচ্চা মাই গো মাই মাই গো ভাই ভাই গুলাম ওর কুয়াই তোমারে জন্য পাই মন তা জানি তো ওরিয়া ইয়ে ওই মা তো পর বেটা ও তো পর বেটা দেখু রে নামদরি ডাকে দেখো আইয়া কিটা বেটা বাপ রে দেখি বড় নামদরি ডাকস কিটা বিষয় আমি তোর বাপর কাছে বিচার দেওয়ার লাগে আমি আজ গাঁর মাতব্বর কাছে বিচার দিতাম করি কিমার বিচার বেটা মনে নাই মাইজি তোমার মুখান্ত করো বা মাতব্বর সাপ যদি কোনো অসহায় নারী রে গিয়া কোনো বেটায় গিয়া ডিস্টার্ব করে তাইলে তারে শাস্তি কিতা দেওয়া যায় হাতা হউ চাই বুঝলাম বাচ্চা আমার ফেসে ভাল লাগতে স্যার আমিও কম না গে রামন মাতব্বর কিতাবা ই জুল গাইলে এখানে বাতো না দেখি না না গত নইছে গিয়া যে মহিলারে এই ছেলেটায় মানে ডিস্টার্ব করে খুশি তৈলে কি মহিলা আছে এরা বিবেচনা করো কিতা বিবেচনা করতো বা ই বেটার বউ বাচ্চা আছে বা বুড়া বিজাংরার মনে হয় তুই কিন্তু হটাই নিয়ে মাতে বড় সামনে কালে মাত্রে হায় রে হায় কান তো জানিও মাত্রাম বা আমার নগর ঘুরি রাজি নাই ও মনে হয় কে খালি ডিস্টার্ব করি রে মাইকি রক্ষক যখন বক্ষক হয়ে যায় তখন জনগণ হার গেছে বিচারিত হার গেছে বিচারটা দিত রে গো মাইজি বেড়ায় দান হইলা নাই নি কিচ্ছু করার নাই এখন কর যুগ হলা কিলা ওবা তোমার কিটা হায় শুন গুদা নাই নি তোমার গরু এখনো দুই ভুয়া বিয়াল্লা তোমার বউ এখনো চিন্তা বা তোর মনে হয় কান জানা নাই রে ভূত আর জানতে যদি তে তুই গেলে না মাতে পর হোটাই না মাতে পর এমনি হইছ না বেরেই না হইছ না রে শুনো
এখনো হাদিসের মাঝে আছে জিন্দা বৌসাইকে বিয়া করা যায় কে বিয়া করতো তুমি নি যাও রে দুখ মাইজি গো তুমি অত বিয়া করলে ইয়া দুনিয়া থেনে যাইলা রে গো বুচরে তোমারে না দিয়া লেটা কোলা গাছ দিলাইলা না কেনে মনাই হরি যাক আমার সামনে থাকি নাইলে বিশাল কিন্তু তোর ভিটি যাইব কি ওয়াল ও বাবু তোমার দুনিয়া থেকে কি দা আসরম সপ্তাহে একলগে উঠাইল চনিবা কইলা তুমি এখন বেকার তুকাই রানি টুকা টুকা তুমি খান খা বুড়ো হয়েছে রে গো মাইজি বুঝলি তুমি গুম রইবা বেটা কুতা মারি হাম লই দিব দেখবার আমি তো বুঝলাম না মাইরে বুঝে তুমি যদি বুঝলাম আমি কিতা বুঝাইতাম বুঝলি সময় কেমন বুঝবা এখন বাচ্চা রয়েছো বাচ্চার ছোট ইতো জান রয়েছে তোমার বুঝছি ওখানে যাই আর কি আল্লাহ মাহু তো জানো বাপু তো জানো কিতা করবা আমি দেখছিলাম তুমি কি না চলটা নির্যাতন নানি বাদ বাকি ভাঞ্চাই তোর মানছো দেখবা বুঝছো নি গো মাই তুমি কোনো চিন্তা করিও না কিতা খোবা মন তা তোমারে মারছো ওইসে গো মাই তার মাতিস না সার অনেক কষ্ট হরিতা হুনিয়া বুঝছো নি বাদ দিলা গাঁর মানুষে বাদ কইবা বেটি একগিয়ে দুষ করছে নানি বাদেও কইবা মন্তা চালিল মন কই ক্যারেক্টার লস নাইলে কোন দিনই তোমার আমার বাড়িত নিলাম কেন আজ তো লাইভ কাটাইলা হনে বেটি সাসার বাড়িত কোনো সমস্যা হইলো না না খানি কুরাগি তোমার থাকতে বইতে ডোরাই আপনার বাড়ি যাওয়া লাগতো না কোনো সময় সাসা আপনার দোয়ায় ইলা দুই সাইজন শতান ঠিক করার ক্ষমতা আমার আছে নাইলে অতটা দিন ধরে একলা থাকতাম পারিনি কোন চাই বুঝছি গো মাই তার বাদেও তুমি খুব খেয়ালে থাকো কারণ হইছে কটাই খুব নানি মারাত্মক একটা মানুষ এর বাদেও যদি তোমার ডল লাগে নানি মনাইর মনাইর ফোন নাম্বার তো দিছে নানি ও নাম্বারে ফোন দিও এর বাদেও যদি কোনো সমস্যা হয় ডাইরেক্ট গ্যাস আসার বাড়ি উঠি দিও আমি ওখান গাড়িটা যে তুকে ভাই এ কামরা নি রে ও ভাই আছে ও ভাই এ বেটা আমার গাড়িটা দেখলে নি ওর ডলা হটটা জি না আমি তো আপনার গাড়ি আছি না ইয়াল্লা রে পুত্র ও ভাই যাইবে নি ওকো ও ভাই গেলে যদি দেখো তো তার একটা হাউক দিছি আচ্ছা যা যা কই গিয়া তুই কইতাম বাচ্চা আমি আমরার বাড়িত গো মাই বুচনি বান্দা তুই আইছি বাচ্চা কি রানি টাকছি বেটি ও ভাই দিছি বা কই ছুটিয়া দুই এক কামর খাও গাছ গেছে কি কোন বাতে কোন বাতে যাই কি যাস ওখন কই যে গিয়া পাই আ আ আ ইতারে তুই গেছলে হই বাড়িতে বাড়িতে তাইলে মুরব্বী বেটারা খেলে গিয়া খামর মারলে গাইল গাইলে আইলে এটা খেলে করলো কোথায় কোন যে বেটাই গিয়ে বিচার দিব বাবা টাই ওরে সুনারে ওরে আল্লাহরে আমি কিতা করতাম বাড়িতে থাকলেও গাইল্লাও বাইরে হইলেও গাইল্লাও আমি কোন বাই গিয়া মরতাম আফজলালি কোথায় আচ্ছা হুন চিল্লাইছা হুন ওখন মন তাচ্ছা কই কই কুমবা দিকে সুই জাননি কয় সরম লজ্জা কিচ্ছু নাই রে আচ্ছা বিয়া করবে না বিয়ার সময় গেলে বুঝছ নি এখন বাইরে একটা কবিতা উনাইলে সারাদিনের মাঝে বাইরে একটা কবিতা উনাইছ কবিতা নি হরাম
আমাদের দেশে হবে সেই ছেলে হবে মনাই বাইয়ে আমারে বিয়া দিবে হবে আমাদের দেশে হবে সেই ছেলে হবে মনাই বাইয়ে কোন দিন আমারে বিয়া দিয়া দিবে বাহ বাহ চমৎকার খুব সুন্দর গাইছস বুঝছস তোর আকল আছে কিন্তু খালি যদি স্ক্রুফ কিন্তু একটু টাইট হইতো রে ভাই রে ভাই তুই তো আমরা বংশর বুঝছস এক বাতি হয়ে গেল হলে বুঝছস ম্যাগনাইট বুঝছস এবারে কবি কবি এখন কথা আম দাম খাটল আর বেলফই তুই বাদি এখন যাইতে কই মারবো বাড়ির লাড়ি তাবি যাইতাম এখন তুলনার বাড়ি যা হোক গেল্লারে তো না আমার ইয়ার ছিল এখন বাড়ির বাপ পুত পাগল হয়ে গেছে এক ফরিল লাগছে যে তোমাকে বেসেছি বলো কি হতা তুমি যদি জানতে হেউ নাই কুপুরি হবাই ও তুলো না গো মুখান বন্ধ করো কি তার লাগে টুপারি কই দাও আইলাম হই বলে তুমি কোন হালতে আছো একটু নিজের নিজের চৌকে দেখতে যাই আমি খুব ভালো হালতে আছি দয়া করে যাও গে বিদায় করিয়া দিলেই নাই তাও এই খোটাই মাছের বটে বুঝছি আমার দায়িত্ব আছে মানুষের খুঁজ খবর নিতাম ও বাসা একটা জিনিসটা নিয়ে আমি বুঝলাম না তোমার কি গিরা বাবা গ্রামের মাতব্বর বানাইছে তুমি তো চৌকিদারও আরো যোগ্য নাই পয়সার জুড়ে হয়ে গেছি এর লাগিও তো বুঝলাই না আমার একটা পাওয়ার আছে গাঁর হল মাথা হল টেখায় কিনে নিছি তোমার পাওয়ার আছে গাঁর মাথা কিনে রাখে দিছো ও এর লাগে তো বেটি মানুষের কাছে তুমি ডেলি ডেলি বেঁচে দিবে খার হতা হই রা ইলা বেটি তো গাঁও তো আমার আমার চোখ লাগে না গো বোন কেনে বা আমি তোমার তোরে বাবা খালি মারার বাকি খান আমি রাখছি ও বা হায়ার খাল কি একবার দুইয়া ফালাই দিছো না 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 ফালাইছি না সদিন লাগে খুলিয়া তুই রাখছি তোমারে যখন গোল লইলি মুনানি তোমারে লইয়া এর পরে আর বার ফিন দিলি মু দেখবাই নে বাবু সব হটাই মিয়া ওই ওই তুমি আমারে গোল লইতাই নানি তোরা খারাপ আমারে গোল লইতাই আমারে তো গোল লইতাই তুমি এখন আবার কোনে দিলি দিকেই আমি তোমার বাবা গুলামর ফুয়া তুমি অসির ব্যবহার খারাপ দেখিয়া এ শুনবা আমার বাবা মরছেন 26 বছর আগে এখন আবার হয়ে দইল এখন দিন ইয়ে বাবা উনো উনো বালায় বালায় হই আর ওখানে বুঝছি টোপারি বারো যাইও টোপারি বারো যাই আর নাইলে কিতা যে ওখানে বুঝছি দেখিলি বা ফুয়া রাতে বাবা কুন এগুলো তো দেখি আর ব্যাপার তুমি ও ভাই সাহেব আমি যখন হামাইলাম নাতে বারো ইতাম কিলা হ্যাঁ একটা মাছ মাছ হইলাম হায় রে হায় ও বিজয় ওটা গুলামার ফুয়া আমি তোমার বড় ফুয়া মনাই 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 খার কিটা ও তুলো না তুমি চিনুনি তোমার ফুয়া মনাই কিটা কইবি আমার ই সর্বনাশ কেন করলে গো বয়াতে রাতে দরাই দিতে আছে নি ওখন হাঁটছে কি বাগুল আমার ভাই বাড়ি কর বান দিয়া ও বাবা রে তুই কি লাবা রে হাম লইলে রে দেখে রে বারকো হ্যালো ফোন কাটি দিলা কেনে আচ্ছা আচ্ছা বেটা কই বেটা দাইন দুসাই ওই ওই বেটার বেটার গেছে মোবাইলটা দেও কই বাইতা তানে মোবাইল দিয়া তাকি বাকছে যাও রে দুখ যাও রে দুখ যাও রে দুখ গো বইন গো কিটা করলাই তুমি মুকর তো খাওস্ত মিটাইতে পারলাম না ওইসে বাদ দেও সপ্তাহ বাদেও তানে বাগানে লাগি তোটা ফট পাইছি আর এই ফটটা করিয়া দেওয়ার লাগি তোমারে ধন্যবাদ মনাই ভাই শুনো গো বই ইখান তো আমার দায়িত্ব বুঝছো নি আমি নিজে লজ্জিত তোমার কে ও কিটা কো তুমি লজ্জিত কেন হইতাই মনাই ভাই তুমি তো আমার উপকার কররাই এর বাদেও নিজর বাপরে কন্ট্রোল করতে পারলাম না বুঝছো নি এই বয়সে তাই নিজে হালতটা লাগাইছ শুনো মনাই ভাই কিছু মানুষ আছে ক্ষমতা ফাইলে বালা কাম করে আর কিছু মানুষ আছে ক্ষমতা ফাইলেও ক্ষমতার অপব্যবহার করে আমার বাপ হইছেন বুঝছেন দুই লম্বার মাতব্য দুই লম্বার মাতব্যর আমি কিচ্ছু কইতাম পারলাম না বাপরে বুঝছো নি আচ্ছা এটা বাদ দেও এখন কই আছো ওই তো আর হই রুয়া না দিসলাম তোমার বাড়ি ভাই যেহেতু বেটা পাই গেছে তে আর আইয়ান না এখন ও আচ্ছা তো বাড়িত গিয়ে আর বেজাল করিও না আশা করি তো এখন তাই ঠিক হয়ে যাবা না গো বই ই বিজাংড়া বেটাকে জীবনে ঠিক হইতো না বুঝছো নি
না না ইগুরি এক শিক্ষা দেওয়ার দরকার বেটারে না না সামনেই আরি তার বাদ দিলাম না কইলাম তো মনে হয় ঠিক হই যাবে এখন হায় রে আল্লাহ আমার বাপরে আমি সিনিয়র নি আমার বাপরে আমি পাল্লা আটকে সিনি হুডু তোর কি বড় হইছি আমি বেটার করো বুঝছ নি বেটা আমি পাল্লা আটকে সিনি বেটা আমার ধর্মতা ফিতা তুমি এক কাম করো আমার একটা পাল্লা বুদ্ধি দাও আচ্ছা কোসেন কিতা বুদ্ধি আমার কাছে আর কোনো সমাধান আছে না ওতার লাগে আমি তুলনার বিয়া করে লিয়ে আইছি তুই ঠিকও করছস কিন্তু ইলা নাই বেটা খোটাই মিয়া মাঠে বড় রুয়া দুমদাম হরি বিয়ে হইব বুঝছনি আপনারা দাও ছইলে মিস করবা না